অন্যের হলে খুব সহজে, আবার আমারে বলো ভালোবাসি। আমি তোমাকে অভিশাপ দিব না, তোমার হাসি মানে আমার হাসি। আপন কারে কও ভাই, এই দুনিয়ায় নিজের সারা নিজের আপন কেউ নাই। কষ্ট আর যন্ত্রণা সবই মেনেছি। ভালো তো সবাই বাসে, সবাইকে আর পাশে থাকে, পাশে তো তারাই থাকে যারা বিনা স্বার্থে মন থেকে ভালোবাসে। নিজের হায়াত কমিয়ে যদি কারো হায়াত বাড়ানোর সুযোগ পেতাম, তাহলে আমার মায়ের হায়াত আমি বাড়িয়ে দিতাম। কারণ মাই আমার সব, মা ছাড়া আমি শূন্য। আজকে আমার সব বন্ধুরা ঘুরতে গেছে, শুধু ঘুরতে যায়নি আমি। মধ্যবিত্ত ঘরে জন্ম নিছি তো ভাই, তাই কেউ স্মরণ করেনি। ভুল করে হলেও কারো মায়ায় পড়ো না ভাই, মায়া বড় ভয়ঙ্কর, আজও আমায় ভালো থাকতে দেয় নাই। ভোলা যাও আমারে, আমি গরিব ঘরের ছেলে, তোমার ওই সৌন্দর্যের সাথে মানাইব না আমারে। ছোটবেলায় ভাবতাম বড় হব কবে, এখন বড় হয়েছি, এখন শুধু ভাবি মরণ হবে কবে। এই জন্মে ছেড়ে দিলাম, পরের জন্মে আবার এসো, পরের জন্মে আবার না হয় মিথ্যে করে ভালোবাসো। শূন্য পকেটে পূর্ণতার অভাব, আমরা ছেলে মানুষ জনাব, ইনকাম করতে না পারলে আপন মানুষেরও বদলে যায় স্বভাব। গরিব বলে অবহেলা করলে ভুলে গেলে আমায়, আমি মানুষটা গরিব হলেও ভীষণ ভালোবাসতাম তোমায়। তো দেখতে দেখতে ঈদ তো চলেই গেল, তবে এত সুন্দর একটা সময় আমাকে সামান্য খোঁজ নিবে এমন কেউই নাই। জীবনের প্রথম ভালোবাসা ভয়ঙ্কর রকমের সুন্দর হয়, কারণ এটা কখনো ভোলা যায় না, আর কখনো পূর্ণতাও পায় না। নারী সেই পুরুষকে টকায় যে পুরুষ তাকে পাবার আগে তাকে নিয়ে ভবিষ্যৎ সাজায়। ও হে মায়াবতী নারী, পুরুষের ভালোবাসা বোঝার যোগ্যতা তোমার হয়নি, তোমার চিন্তা ভাবনাই তো বেইমানি। বন্ধু, এই যে তোদের সাথে কোথাও ঘুরতে যেতে পারবো না, যদি কোথাও ঘোরার জন্য প্ল্যান করে রাখিস তাহলে ওই লিস্টের খাতা দেখে আমার নামটা একটু কেটে দিস।